কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজকে হচ্ছে চতুর্থ রমজান। আমরা আজকে একটু আমাদের বারান্দায় এসে দাঁড়িয়েছি। আমার বারান্দায় কিছু পাখি আছে, সারাক্ষণ এরা কিচিরমিচির করে, খুব সুন্দর লাগে শুনতে। আমাদের সাথে আমাদের বারান্দায় আমাদের পরিবারের আরেকজন সদস্য ওরিও চলে এসেছে। আমাদের বারান্দায় কিছু গাছও আছে, hasnahena, গোলাপ, বেলি, রজনীগন্ধা সবসময় এভাবে এসে দাঁড়িয়ে থাকে। ওরিও ভিডিওতে আমাদের হেল্প করছে আমার ছেলে আরাস। পাখির কিচিরমিচিরগুলো কিন্তু শুনতে ভালোই লাগে। এখানে দুই ধরনের পাখি, মুনিয়াই মনে হয়, আমি আসলে মুনিয়া, আর এগুলো তো বাজিগার। এই খাবারগুলো খায় সব সময়, দোকানে কিনতে পাওয়া যায়। বারান্দাটা আসলে ভালোই লাগে, চারদিকে গাছ, পাখির কিচিরমিচির। বিশেষ করে সন্ধ্যার পরে হালকা বৃষ্টি বা চাঁদ যখন উঠে, যদিও রাস্তার পাশে অনেক আওয়াজ হয়, আমার কাছে কিন্তু ভালো লাগে, আমার পরিবারের সকলের কাছেই ভালো লাগে। পাখিগুলা এই খাবারের সাথে সাথে আবার বিভিন্ন ধরনের পাতাও খায়, দিলে এরা সবসময়, যে দেখেন আপনারা কীভাবে খেয়ে ফেলতেছে। বাগান ওভাবে করে আমরা করি না, হ্যাঁ, তারপরেও আমার কাছে ভালো লাগে। আমার এই বারান্দায় আছে সব ফুলের গাছ, আর আমার ছাদে আছে দু তিনটা ফলের গাছ। ফুলগুলো ফুটলে কিন্তু খুব ভালো লাগে, মনে খুব শান্তি লাগে। চলেন আপনাদের আমাদের ছাদের গাছগুলো দেখিয়ে নিয়ে আসি, আশা করি ভালো লাগবে। আমার লেবু গাছ, লেবু পেরেছি, এখনো আছে। পেয়ারা গাছে যদিও কোনো পেয়ারা নাই এখন, আমরা পেয়ারা খেয়েছি বেশ, মাশাআল্লাহ, খুবই সুস্বাদু। আমাদের এই পেয়ারাগুলো খুবই সুস্বাদু। আর আছে সবেদা গাছ। ছিল বড় ছিল, এখন আর বড়গুলো শেষ, আবার নতুন করে হচ্ছে।
আসলে কি নিজের গাছে ছোট্ট একটা জিনিসও, সেটা ফুল হোক ফল যাই হোক, একটা অন্যরকম স্বাদ। আজকে আবহাওয়াটাও খুব সুন্দর, চারদিকে সুন্দর ঝিরিঝিরি বাতাস বলছে। ছাদ থেকে আমরা নামছি, ছাদে আমাদের সবসময় ভালো লাগে। কি বাবা, ভালো লাগে না তোমার? জি ভালো লাগে। আমাদের কোন গাছটার ফল তোমার সবচেয়ে বেশি ভালো লাগে? পেয়ারা। পেয়ারাটা? পেয়ারাটা আসলেও খুব মজাদার। জি। বেশ কিছুক্ষণ আমাদের সাথে ছিলেন, তাদের সকলকে অনেক ধন্যবাদ। আমরা আমাদের বাসায় চলে এসেছি, আর কিছুক্ষণ পরে ইফতারের সময় শুরু হবে। আল্লাহ আমাদের সবাইকে সামনের সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা এবং দোয়া রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।